সীমা দিদিভাই আমি ভালো আছি। মৌমিতা আছে আছে পিঙ্কি বলছি ওর ফোনে ছেলে আমার মতো ফালতু বসে থাকে না। আচ্ছা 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 আচ্ছা, এবার বুঝতে পেরেছি। চলো তাপসদা, টাটা, অপারেশন করতে হবে। ঠিক আছে করো। থ্যাংক ইউ সম্রাট ভাই, থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ। ঠিক আছে তুমি ভালো করে কাজ করো, আমি দেখা করবো, এর মধ্যেই দেখা করবো তোমার সঙ্গে সম্রাট ভাই। টাটা। সীমা বনু আছে, সীমা বনু আছে, বনু রান্না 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 করছে। মৌবনু শুধু রান্নাই করে যাচ্ছে, কি রান্না করলো তো মৌবনু বললো না। সীমা বনু ভালোবাসা জানাচ্ছে, সীমা বনু হাসছে রান্নার কথা শুনে। মৌমিতা আছে। ওকে এভরিওয়ান, বাই বাই, গুড বাই। ওকে পিঙ্কিজি, টাটা, থ্যাংক ইউ। সীমা বনু গেম ওভার, তোমাকেও থ্যাংক ইউ। ঠিক আছে সম্রাট ভাই, টাটা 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 টাটা, কাজ করে নাও কাজ করে নাও। সীমা বনু টাটা পিঙ্কিজি, এসমাস দাদাভাই বলছে। মৌমিতা মৌমিতা আছে, সে আছে। তুমি আছো বলে আমরা আগামী দিনে আরও এগিয়ে যেতে পারবো, এইটুকু ভরসা ও বিশ্বাস আছে। ঠিক আছে ভাই, তোমার সঙ্গে আছি, চিন্তা করো না। ঠিক আছে, আমি আবার একদিন একটা ছবি এসেছে, একটা বাংলাদেশি ছবি এসেছে, তো ওরাও কিছু ফুটেজ নেবে আর আমি কিছু কিছু শট আছে। ছবিটা নদীর ওপরে, নদী জল, তো ওইটা দেখি আমি লাইভ করবো। মৌমিতা তোমার পাশে আছে তাপসদা। জিজু তোমার দুটো লাইভ আছে, সবাই বলো আসতে। আচ্ছা আমার তো আচ্ছা, মৌমিতা বনু দুটোর সময় লাইভ করবে। ঠিক আছে বনু, আমিও আসবো, সবাই এসো। ঠিক আছে মৌমিতা বনু দুটোর সময় লাইভ করবে। ঠিক আছে বনু। সীমা আসছে, মৌমিতা আছে, সীমা বনু আছে। এই সবাইকে বলছি, সব বনুকে বলছি, এই একটু আগে একজন ছিল না সুরজিৎ সম্রাট বলে, এরা হচ্ছে ওই কলকাতার এখন বড় স্টুডিওতে ওরা দুজন চাকরি করে, সাউন্ডের কাজ করে। তো এখন কাজ করতে করতে আমার লাইভে চলে এসেছিল, ছবির কাজ করছে। ওকে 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 স্মাস দাদা ভাই, আমি ফোন করে নেবো তোমাকে। টাটা টাটা, ভালো থেকো বৌদি, বৌদিও যেন ভালো থাকে। ওকে স্যার, টাটা, দেখা হচ্ছে। একটু কাজ করি, তাহলে টাকা কেটে নেবে। না না, কাজ করো কাজ করো। ঠিক আছে সুরজিৎ ভাই, তুমি কাজ করো, আর তোমাকে আমি ফোন করে নিচ্ছি, আমার 7 তারিখ মাথায় আছে ভাই। ঠিক আছে, স্মাস দাদাভাইকে ভালোবাসা জানাচ্ছে মৌমিতা। ওকে ওকে ওকে, টাটা এভরিওয়ান। স্পান্স দাদাভাই সবাইকে টাটা জানাচ্ছে। মৌবনু রান্না করেই যাচ্ছে। ও মনু, কি রান্না করলে কই বললে না তো? সুরজিৎ টাটা, টাটা টাটা, বাই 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 বাই। ও মৌবনু, আমি এখন স্টুডিওতে আছি। তোমায় কি করে দিতে হবে বলো? শুধু রান্নাই রান্না। মৌবনু, মৌবনু রান্না করে যাও। আচ্ছা সবাই বেরিয়ে গেছে, কেউ তো নেই এখানে, দেখাচ্ছে তো কেউ নেই।